ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শাম্পি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আমরা এই জায়গাটায় এসেছি। তো আপনারা দেখুন, এই জায়গাটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, আমাদের সাথে থাকুন। কেমন লাগছে বলো? খুব ভালো লাগছে। অনুষ্ঠান বাড়িতে এসেই এরকম একটা প্রকৃতির সৌন্দর্য, মানে সত্যি খুবই সুন্দর জায়গাটা, সুন্দর, মানে একটা প্রকৃতির যে সৌন্দর্য, অরিজিনাল রিয়েল সৌন্দর্য, সেটা আমরা এখানে ফিল করছি। আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন আমাদের সঙ্গে থাকুন। দেখুন এখানে কত সুন্দর সুন্দর ভিউ। অসাধারণ সুন্দর একটা জলের প্রতিচ্ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। আকাশের যে ওই সাদা সাদা মেঘ, এত সুন্দর একটা প্রতিচ্ছবি, খুবই সুন্দর একটা প্রকৃতির নিদর্শন এখানে পাওয়া যাচ্ছে। প্রকৃতি তার রং এখানে ঢেলে সাজিয়ে দিয়েছে। এত সুন্দর স্নিগ্ধকর একটা ভিউ আমরা এখানে ফিল করছি। আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে এভাবেই কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। এটা একটা বৈঠকখানা, যে বৈঠকখানাটা অনেক দিন পুরানো। এই বৈঠকখানাটি 100 বছরেরও বেশি পুরাতন। এখানে আর কেউ মানুষ থাকে না। এখন এখানে অনেক বছর আগে এই বৈঠকখানাতে বসেই গ্রামের প্রশাসন চালাতেন গ্রামেরই মোড়লরা। সংস্কারের অভাবে এই বৈঠকখানার কঙ্কালসার চেহারা এইভাবে বেরিয়ে এসেছে। দেখো একটা ডাক আবার জলের মধ্যে নেমে গেল, পন্ডের মধ্যে নেমে গেছে। দেখো ডাক কি করছে? ডাক পন্ডে গিয়ে সুইমিং করে। শিহানের বয়সটা ছোট হলেও ওর দৃষ্টিভঙ্গি কিন্তু প্রখর। এই যে হাঁসটি যেভাবে ডানা মেলছে, ও এটা দেখেই নিজেই হাত দিয়ে দেখিয়ে দিল। কাউন্ট করো, কাউন্ট করো। 7 ডাক। ফিশ আছে। দেখো ডাক সুইমিং করছে, ডাক সুইমিং করছে, সাঁতার কাটছে। দেখো তো ডাকগুলো আছে এখানে, সব ডাক চলে গেল, দেখেছো? সাঁতার কেটে চলে যাচ্ছে। কি আছে ওখানে? বড় ফিশ আছে। জলে এরকম অ্যাক্টিভিটিস হচ্ছে দেখে শিহান ঠিক বুঝে গেছে এই পুকুরে ফিশ আছে। ফিশ। এই পুকুরটাতে অনেক মাছ আছে। একটা সময় এই পুকুরটাই ছিল নদী সংযোগকারী একটা বড় ঝিল। সংস্কারের অভাবে এটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে। কোথায়? হ্যাঁ, শিহান এখানে একটা জিনিস দেখেছে। গাছের মধ্যে এইরকম একটা কাঠের মধ্যে মাশরুম হয়েছে। মাশরুম, এটাকে মাশরুম বলে। এই ধরনের মাশরুম সাধারণত বর্ষাকালে এরকম কাঠের মধ্যে হতে দেখা যায়। এটা অ্যাস্টার প্রকৃতির মাশরুম আছে, কিন্তু এটা খাওয়া যায় না। মাশরুমটা খেতে নেই, এটা এমনিই হয়, এটা খেতে নেই।
এমনি খেলা করতে হয়। হ্যাঁ, এমনি দেখতে হয় এটা। এমনি দেখতে হয়। পৃথিবীতে প্রায় 106 ধরনের মাশরুম পাওয়া যায়। তার মধ্যে অনেক মাশরুমই আছে যেগুলো বিষাক্ত হয়, এগুলো খেতে নেই। পরিবেশটা এত ভালো, এত নিস্তব্ধ, আমাদের তো ভালো লেগেইছে, শিহানেরও খুব ভালো লেগেছে। এই গাছের যে বড় বড় শিকড় রয়েছে, বেরিয়ে রয়েছে, শাম্পি এখানে বসে পড়েছে। কোনো গাছের ডাল যদি এইভাবে মাটির সঙ্গে একদম নিচেতে থাকে তাহলে গাছের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যায়। শিহানও সেই সুযোগটা নিয়ে নিল। ও বলছে, আমি একটু ওইখানে যাব। এখানে আমি ক্যামেরা ধরতেই একটা জিনিস ফলো করলাম, এই যে গাছের পাতায় যে ঝলমল করছে, এটা আসলে কোথার থেকে হচ্ছে আপনাদের দেখাই। এই যে সূর্যের আলো এই জলের উপরে পড়ছে, জলের যে রিফ্লেকশন, এই রিফ্লেকশনটাই চলে যাচ্ছে পাতায়। এই পুকুরটাকে কেন্দ্র করে এত ধরনের গাছ আর এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগছে আমাদের। শহরের কোলাহল থেকে অনেক দূরে এরকম একটা নিস্তব্ধ সুন্দর একটা পরিবেশে আমাদের বেশ ভালো লেগেছে। ওই দেখুন, ও একটা কাজ পেয়ে গেছে, বলছে ফিশকে খেতে দেব। শিহান বলছে ফিশকে খেতে দেব। শিহান বলছে ফিশের খিদে পেয়েছে, ওর চিন্তা হচ্ছে, ওর খিদের চিন্তা নেই, ফিশ কেন খায়নি, ফিশের খিদে পেয়েছে সেটা ওর বেশি চিন্তা হচ্ছে। দেখুন, কোথায় আছে পাখি মনা? এখানে। আর ফিশ কোথায় আছে? ফিশ শিহান বলছে যে এইখানে, এই যে শিহান বলছে এখানে ফিশ আছে। এখানে ফিশ আছে? ইয়েস। কোথায় বড় ফিশ? কই দেখাও, দেখাও, গিয়ে দেখাও। যাও। এই প্রজাপতিটাকে দেখে শিহান বলছে, পাপা বাটারফ্লাই এসেছে। আসলে আমি এটাকে যখন দেখলাম, দেখে একটা জিনিস বুঝতে পারলাম, এই প্রজাপতিটার কোনো একটা অসুখ হয়েছে বা কেউ হয়তো তাকে আঘাত করেছে, সে আর উড়তে পারছে না।
তো একটা প্রজাপতি মোটামুটি 12 থেকে 18 মাস পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই প্রজাপতিটাকে দেখে মনে হচ্ছে 6 থেকে 7 মাস বয়স হয়েছে, কিন্তু এখন সে উড়তে পারছে না। আমরা অনেক চেষ্টা করলাম তাকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সে আমার হাতের মধ্যে এসেও ভয় পেয়ে পালিয়ে গেল। আবার দেখুন, অনেক চেষ্টার পরে তাকে একটা কাঠি দিয়ে তোলার চেষ্টা করলাম। তখন বুঝতে পারলাম ও অনেক অসুস্থ আছে। ওকে একটা সেফ জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করলাম, তাতেও ও দেখুন নিজের থেকেই আবার পড়ে গেল। মানে বোঝাই যাচ্ছে প্রজাপতিটি এখন অসহায় অবস্থায় রয়েছে, ওর খুব হেল্প প্রয়োজন, কিন্তু আমরা কি করে বুঝবো? আমাদের বাড়ি যাওয়ার পথেই এই জল আইসক্রিমটা সামনে পেয়ে যাওয়ায় এখান থেকে আমরা খেয়ে নিলাম। পরেই আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা প্রথম দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বা